রানুল বর্গের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা এসেছি ওয়ালটন শোরুমে, ওয়ালটন প্লাজাতে। এটা রামপুরা বাজারে অবস্থিত। তো এখানে আমরা ফ্রিজ কিনতে এসেছি মূলত। তো ফ্রিজ কিনতে এসেছি, ভাবলাম যে ফ্রিজ কিনি, প্লাস আপনাদেরকেও জানাই যে এখানকার প্রত্যেকটা ফ্রিজের কী রকম প্রাইস আছে এবং কী অফার চলছে বর্তমানে। তো এই ব্যাপারটা নিয়েই আজকে ব্লগটা হবে। আর এই ব্লগে পুরো ব্লগটাতে হেল্প করবে ভাই, নামটা কি ভাই? আমার নাম হচ্ছে মামুন। মামুন ভাই আছে, মামুন ভাই হেল্প করবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রত্যেকটা ফ্রিজ দেখি এবং প্রত্যেকটা প্রাইস, মানে ফ্রিজের প্রাইস সম্পর্কে, আপডেট প্রাইস সম্পর্কে আমরা জেনে নিই। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের এই যে ফ্রিজটা দেখতেছেন, এটা হচ্ছে 1F5 মডেল। এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ একটা সিঙ্গেল ডোর। আচ্ছা, এটার ভিতরে আপনার এতটুকু সাইজের একটা ডিপ করা আছে, আর বাকিটুকু পুরোটা হচ্ছে নর্মাল। বাকিটুকু পুরোটা হ্যাঁ, এটা খুব কম দামের ভিতরে আছে আমাদের। এটার রেট হচ্ছে আপনার 19,290 টাকা, মাত্র 19,290 টাকা। এবং আপনি যদি এটা আপনাদের এখান থেকে পারচেস করেন তাহলে আপনি এখানে 8% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আপনার প্রোডাক্ট ওয়ালটনের যে কোনো একটা প্রোডাক্ট নিলে আমরা সর্বোচ্চ 8% ডিসকাউন্ট করে থাকি। তারপরের মডেলটা হচ্ছে, আচ্ছা, যদি 8% ডিসকাউন্ট দেন ঠিক আছে, কিন্তু এরপরে আর কোনো কি অফার আছে, মানে ভাউচার? হ্যাঁ অবশ্যই, এরপরে একটা ভাউচার অফার আছে। বর্তমান রিসেন্টলি যে অফারটা চলতেছে সেটা হচ্ছে সর্বনিম্ন 400 টাকা থেকে 500% পর্যন্ত ক্যাশ ভাউচার অফার চলতেছে একটা। এটা আপনার মোবাইলে পারচেস করার পরে যে নাম্বারটা দিয়ে পারচেস করবেন সেই নাম্বারে একটা মেসেজ যাবে। যদি সেখানে 400 থেকে সর্বনিম্ন 500%, সর্বনিম্ন 400, সর্বোচ্চ 500%। ওকে, তারপরে ফ্রিজটা হচ্ছে আমাদের 1B6 মডেল। এটা হচ্ছে RDXS 1B6 সিরিজের ভিতরে আপনার তিনটা সিরিজ হয়। একটা হচ্ছে RDX, RXS, GDEL, GDXS। এটা হচ্ছে আমাদের RDXS মডেল। এটার দাম হচ্ছে 17,990 টাকা। এটা হচ্ছে 850 হিসাবে আমরা গণ্য করি। লিটারে যদি দেখতে চাই তাহলে এটা হচ্ছে 132 লিটার এবং 129 লিটার। ওকে, তো এটার ভিতরটা একটু দেখুন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেননা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ডিপ, দুইটা পার্ট। হ্যাঁ দুইটা পার্ট। এটা হচ্ছে নরমাল, এটারও আপনার দুইটা পার্টের ভিতরে। ওকে, আর এটা তো গ্লাস ডোর না, এটা হচ্ছে BCM ডোর বলা হয় এটাকে। হ্যাঁ, BCM ডোর বলা। এর পরের মডেলটা হচ্ছে BCM ডোরের ভিতরে, এটা হচ্ছে 1D4। এটা হচ্ছে 157 লিটার, 157 লিটার। হ্যাঁ, এটার রেট হচ্ছে 20,090 টাকা। এটার আপনার বিশেষত্ব হচ্ছে আপনার অ্যান্টি ফাঙ্গাল তো করাই আছে, ন্যানো হেলথ কেয়ার করা আছে, আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 157 লিটার। নেট ভলিউম হচ্ছে 144 লিটার, ভিতরে প্রোডাক্ট রাখতে পারবে। আপনার এটার ভিতরে ডিপটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ এবং এটা হচ্ছে আপনার নর্মাল 40-60। অ্যাকচুয়ালি এটা ছোট ফ্যামিলি যাদের, হ্যাঁ সিঙ্গেল বলতে কি দুইজন, হ্যাঁ এনাফ। তারপর একটা হচ্ছে 1D4। আমরা এটা দেখেছি BCM ডোরের ভিতরে, এখন আমরা 1D4 এর আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে আপনার গ্লাস ডোরের ভিতরে। হ্যাঁ রাইট, এটা হচ্ছে গ্লাস ডোরের ভিতরে। সেম হ্যাঁ হ্যাঁ সেম প্রসেস, সেম জিনিস। এটা তো যায়, এটাতে জাস্ট পার্থক্য হচ্ছে এটা গ্লাস ডোর, এটা হচ্ছে BCM ডোর। এটা হচ্ছে আপনার 144 লিটার হচ্ছে নেট ভলিউম, গ্রোস ভলিউম হচ্ছে 157 লিটার। এটার রেট হচ্ছে 20,500 টাকা। বেশি ডিফারেন্স না, এটাও কিন্তু হ্যাঁ কালারটাও খুব সুন্দর দেখতে। সেম, এটাও 40-60। এই যে আপনার ডিপ এবং নর্মাল, পার্থক্যটা শুধু এতটুকুই। এইটা হচ্ছে আপনার BCM ডোর, এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, এতটুকুই পার্থক্য। আচ্ছা, তারপরে যে ফ্রিজটা আছে আমার এখানে, সেটা হচ্ছে 2A7 GDEL। এটা হচ্ছে নন ফ্রস্ট। এটা হচ্ছে, এটাতে আইস হবে না, এটা নন ফ্রস্ট, এয়ারের মাধ্যমে এটা আপনার কুলিং করবে। এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। এটা হচ্ছে আপনার 217 লিটার হচ্ছে গ্রোস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 183 লিটার। আই মিন প্রোডাক্ট রাখতে পারবেন 183 লিটার। এটা একটু ডিপটা আপনাকে দেখাই, এই যে একটু ডিপটা দেখেন, এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। অনেক জায়গা, হ্যাঁ মোটামুটি ভালো স্পেস। নন ফ্রস্টের ভিতরে যেগুলো আছে সেগুলোতে কি ইকোজেন লেখা থাকে, ইকোজেন। আর আপনার পিছনে একটা কুলিং ফ্যান আছে, যার কারণে এখান থেকে বাতাসটা আসে, আপনার প্রোডাক্ট যেটা রাখা হয় সেটাকে হার্ড করে, যার কারণে সাইডে আপনার আইসটা হয় না। আচ্ছা, আই মিন এটা ডিরেক্ট কুলিং করছে না, ফ্রোস্টটা হচ্ছে আপনার ডিরেক্ট কুলিং করছে, যার কারণে ফ্রোস্টটা আপনার হয়, বরফটা জমে। এবং নন ফ্রোস্টে এয়ারের মাধ্যমে কুলিং করে, বাতাসের মাধ্যমে, যার কারণে নন ফ্রোস্ট আপনার হয় না। এখানে কি একটা জানার বিষয় ছিল, সেটা হলো কি নন ফ্রোস্ট এবং ফ্রোস্ট কোনটাতে কারেন্ট বিদ্যুৎ খরচটা বেশি? বিদ্যুৎ বিলটা আই মিন বলতে গেলে, যেমন দুইটা ফ্রিজই আপনার যখন লাগে ঠিক ওই টাইমে কম্প্রেসারটা অন হবে, যখন ওর পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা চলে যাবে ঠিক তখন কম্প্রেসারটা অফ হয়ে যাবে।
আমাদের নন ফ্রস্টের ভিতরে আপনার যেহেতু এয়ারের মাধ্যমে কুলিং করে, সেই ক্ষেত্রে নন ফ্রস্টের বিদ্যুৎ বিলটা একটু বেশি আসবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, নেক্সট। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ফ্রস্ট। এটা হচ্ছে 2A3 মডেল। এটাকে GDXS বলে, গ্লাসের যে প্যাটার্নটা সেটা হচ্ছে GDXS। এটার দাম হচ্ছে 24,800 টাকা। এটার ভিতরে আমরা দুইটা কালার রাখছি, একটা হচ্ছে ব্লু এবং একটা হচ্ছে রেড। এটা সেম জিনিস। হ্যাঁ, এটার নেট গ্রোস ভলিউম হচ্ছে 213 লিটার আর নেট ভলিউম হচ্ছে 176 লিটার। দাম হচ্ছে 24,800 টাকা প্লাস 8% ডিসকাউন্ট। হ্যাঁ, 8% ডিসকাউন্ট এই টাকাটা থেকে বাদ হবে। হ্যাঁ, এটা ডিপটা, এটা হচ্ছে 40 এবং 60, সরি 50-50। আপনার 50 ডিপ, 50 নরমাল। যারা একটু ডিপটা বেশি বড় চাচ্ছেন, হ্যাঁ সেটা দেখতে পারেন আপনারা। আর এটা নরমালও যতটুকু স্পেস আছে ঠিক ডিপেও কিন্তু ততটুকুই স্পেস। সো যাদের ডিপের জায়গা বেশি প্রয়োজন তারা এটা দেখতে পারেন। হ্যাঁ, এটা সেম। এটা কালারটা আমরা শুধুই করে রাখছি। এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে, এটা হচ্ছে আপনার রেডের ভিতরে। তারপরে মডেল যেটা হচ্ছে সেটা হচ্ছে 1F3 GDEL মডেল, আই মিন গ্লাস। 1F3 এর ভিতরেও আপনার GDXS আছে, GDEL হয়, RDXS হয়, RXS হয়। আচ্ছা, এটা রেট হচ্ছে 22,250 টাকা। এটা লিটার হচ্ছে 176 লিটার গ্রোস ভলিউম। নেট ভলিউম হচ্ছে 163 লিটার। হ্যাঁ, 22,250 টাকা। এটাও আপনার 50-50। এই যে আপনার ডিপটা দেখেন এবং নর্মালটা দেখেন, একদম 50-50। হ্যাঁ 50-50। এটা মানে এটাও আপনার সিঙ্গেল ফ্যামিলির জন্য, দুইজন ফ্যামিলি মেম্বার যদি থাকে। আর আপনার লম্বা বড় করছে, পাশ দিয়া একটু চিকন করছে, কারণ অনেকে ফ্যামিলির ভিতরে স্পেসের প্রয়োজন হয়, যে এটা বেশি মোটা হয়ে গেছে, এটা রাখা যাবে না, সেই ক্ষেত্রে আর কি এটা আর কি গর্জিয়াস, খুব সুন্দর একটা। হ্যাঁ, বেশি দামের ভিতরে যদি আমরা দেখি, একটু বড়োর ক্ষেত্রে যদি দেখি, যেমন ধরেন আমাদের কিছু অত্যাধুনিক টেকনোলজি ইমপ্রুভ আছে, যেমন ফ্রস্টের ভিতরে আমরা যেহেতু নন ফ্রস্টের ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং থাকে, আর আমাদের ফ্রস্টের ভিতরেও কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং থাকে, শুধু নন ফ্রস্ট না। ফ্রস্টের ভিতরে এই মডেলটা আপনি খেয়াল করেন, সেটা হচ্ছে 3A2 GDXS মডেলের। এই ফ্রিজটার দাম হচ্ছে 31,650 টাকা। এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, নো ডেট লাগবে না। এটা লিটার হচ্ছে গ্রোস ভলিউম 312 লিটার, নেট ভলিউম হচ্ছে 290 লিটার। হ্যাঁ, 31,650 টাকা। এখান থেকে আবার 8% ডিসকাউন্ট বাদ যাবে। এটা ডিপটা আপনাকে একটু দেখাই, এই যে দেখেন ডিপটা একটু বড়োর ক্ষেত্রে আর কি, বড় এই যে ডিপ এবং নর্মাল, এটাও 50-50। হ্যাঁ, তারপর একটা হচ্ছে 2N5, এটা থেকে একটু ছোট, এটা কিন্তু সাইজে কিন্তু সমানই দেখা যাচ্ছে। হ্যাঁ, সাইজে একটু সমান। এটা হচ্ছে 2N5 GDL, এটা হচ্ছে আপনার 30,750 টাকা। এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। ওকে, এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং। এটার গ্রোস ভলিউম 316, নেট ভলিউম 295। ভোল্টেজ স্টেবিলাইজার সুবিধাটা কি? আপনার ওই যে আলাদাভাবে যেমন ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় কম্প্রেসার চলে যাওয়ার একটা ভয় থাকে, সেই ক্ষেত্রে কাস্টমার কি করে, আলাদাভাবে একটা ভোল্টেজ স্টেবিলাইজার কিনে তারপরে রাখে। সেই জিনিসটা এখানে লাগতেছে না। এটা কম্প্রেসারের সাথে একবারে পুরো বিল্ডিং করা আছে, যখন ভোল্টেজ আপ ডাউন করবে অটোমেটিক ও কম্প্রেসারটাকে কন্ট্রোল করবে। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে স্পেসটা দেখাই আমি। এটা হচ্ছে নর্মালটা, এটা নর্মাল, এবং এটা হচ্ছে ডিপ। এটা আপনার 40-60। ওকে। তারপরে আরেকটা সুন্দর একটা ডিজাইন আছে, এটা আমাদের নতুন আসছে 2EO মডেল GDXS গ্লাসের ভিতরে। এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। বাট এটা লুকিংটা, হ্যাঁ, লুকিংটা খুব সুন্দর, ফুলের ডিজাইনটা খুব সুন্দর করছে। এটার হচ্ছে 250 লিটার গ্রোস ভলিউম, 244 লিটার হচ্ছে নেট ভলিউম। হ্যাঁ, এটা হচ্ছে 27,900 টাকা। হ্যাঁ, এটাকে দেখতেও খুব সুন্দর। হ্যাঁ, না ফ্রস্ট। এই যে দেখেন ডিপ, এই যে নরমাল। এটা তো মানে 50-50 না, হ্যাঁ 50-50 দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা, তারপরে আমরা একটু মানে গ্লাস ডোর দেখলাম। গ্লাস ডোরের বাইরে আমাদের BCM ডোরের কিছু কোয়ালিটি আছে। হ্যাঁ, সেটা আমি একটু দেখাই, একটু দেখলে একটু বেটার হবে। যেমন ক্লাসিক স্টাইল, হ্যাঁ সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, সিম্পলের মধ্যে খুব সুন্দর করছে। যেমন আমরা একটু আগে 2A3 মডেলের গ্লাস ডোর দেখছি, কালারফুল দেখলাম। 2A3 এর ভিতরে আমরা গ্লাস ডোর দেখছিলাম। এখন 2A3 এর ভিতরটা হচ্ছে BCM ডোরের ভিতরে, আমি গ্লাস ডোর বাদে সেম প্রসেস, সেম জিনিস, সব কিছুই সেম, 50-50 করা। এই যে দেখেন কালারটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে আপনার ডিপ, এবং এটা নর্মাল 50-50। হ্যাঁ, এটা আপডেটের ভিতরে আসছে আর কি। আচ্ছা,
এই একটা মডেল, এটার প্রাইস হচ্ছে 23,490 টাকা। 23,490। হ্যাঁ, আরেকটাও আপনার মডেল দেখায়, সেটা হচ্ছে আপনাদের এটা ফ্রোস্ট, কিন্তু কাটিংটা করছে নন ফ্রোস্টের মতো। আচ্ছা হ্যাঁ, নন ফ্রোস্টটা আমি দেখাবো একটু পরে, নন ফ্রোস্টও আছে বড় সাইজের। এটা হচ্ছে 3A7 মডেল, এটার রেট হচ্ছে 30,590 টাকা। এটা ধরার মতো আর কি, দুটো হাতল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল। দেখেন পুরো সেম ডিজাইনটা আপনার নন ফ্রোস্টের মতো করা। 40-60 আর কি, 40 ডিপ 60 নর্মাল, স্পেসটাও বেশি দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আরেকটা নন ফ্রস্ট একটু দেখাবো, ওটা থেকেও বড়, মানে সিস্টেমটা এরকম করা। দেখেন এটা হচ্ছে নর্মাল, ইনভার্টার টেকনোলজি ইমপ্রুভ করা আছে। এটার সাথে ভোল্টেজটা প্লাজারও বিল্ডিং করা আছে, কম্প্রেসার গ্যারান্টিও 12 বছর আছে, 4 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, 1 বছর হোম সার্ভিস ফ্রি আছে। এই জিনিসটা একটু আমি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। এই সাইডের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, আসলে খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 52,200 টাকা। 52,200 টাকা। এটার প্রাইসটা ওটার থেকে মানে বড় প্লাস ওটার থেকে বেশি। এটা নন ফ্রোস্ট, যার কারণে এটা রেটটা একটু বেশি। ওটা তো ফ্রোস্ট, এই কারণে এটা রেটটা একটু কম। আচ্ছা, তারপরে নন ফ্রোস্টের ভিতরে আরেকটা মডেল হচ্ছে আমাদের 3 পার্ট সিস্টেম, এটাও নন ফ্রোস্ট। এটা তো ইনভার্টার টেকনোলজি ইমপ্রুভ করা আছে। এটার মাধ্যমে আপনার 40 থেকে 60% পর্যন্ত বিদ্যুৎ সেভ হবে। তার মানে যদি আমার এই ফ্রিজটা ইনভার্টার ছাড়া যদি চালাই, আমি যদি 600 টাকা কারেন্ট বিল আসে, সেখান থেকে 600 টাকাতে 40 থেকে 60% মাইনাস করার পরে যেটা আছে সেই বিলটা এটার ভিতরে আসবে। কিন্তু এটা কোন হচ্ছে খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা। হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টে। এটার আমি আপনাকে এইটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার ডিপ, উপরে একটা ডিপ। হ্যাঁ, উপরে একটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সবজি বক্সটা এখানে দেওয়া আছে, সেটা ড্রয়ার সিস্টেম, টান দিলে ইজি ভাবে আসে। চমৎকার জিনিস হচ্ছে এটাই। হ্যাঁ, সবজি, হ্যাঁ, বাস এটা মানে নর্মাল। হ্যাঁ, সবজি মানে সবজি টবজি আমাদের ফল ফ্রুট রাখার জন্য জাস্ট এটা ইউজ করলে হয়ে যাবে। আর এটা হচ্ছে শুধু নর্মাল আমাদের খাবার, এভরিথিং। চাইল্ড রুম দেওয়া আছে এখানে, আপনার কেক, বিভিন্ন ধরনের আইটেম, বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চা ফাস্ট ফুড আইটেম রাখতে পারো। এটা হচ্ছে ডিপ। আবার একটু দেখতেও খুব সুন্দর লাগে। না, এটা আমরা দেখলাম যে আলাদাভাবে প্রত্যেকটা ফ্রিজে আলাদাভাবে একটা ডোর থাকে, বাট এটা সম্পূর্ণই আলাদা, আলাদাভাবে সিস্টেম করা। খুব সুন্দর। এটার প্রাইসটা কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 54,900 টাকা। এটা লিটার হচ্ছে 526 লিটার, গ্রোস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 452 লিটার। 452 লিটার, জি। ওকে। এটা হচ্ছে আপনার বিসিএম ডোরের ভিতরে। আরেকটা হচ্ছে আমার গ্লাস ডোরের ভিতরে বড় নন ফ্রোস্ট, যদি কারো লাগে সেক্ষেত্রে আপনি এই জিনিসটা নিতে পারেন। এটার সাথে ভোল্টেজটা প্লাজার বিল্ডিং করা আছে। এটার লিটার হচ্ছে 286 লিটার গ্লোস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 328 লিটার। 328 লিটার। হ্যাঁ, এটা ডিপটা আমি একটু আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এটা ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে সবজি বক্স কাটার এবং পুরোটা গ্লাস করা। যেটা হচ্ছে গ্লাস। ওকে, এই যে আমার কাছে নন ফ্রস্টের ভিতরে আমার কাছে এই কালেকশনই ছিল, 3টা কালেকশন, এবং ছোটোর ভিতরে একটা দেখাইলাম। এটা টোটাল 4টা কালেকশন আছে আমার কাছে নন ফ্রস্টের ভিতরে। আর বাকি যেগুলো আছে সবই ফ্রস্ট। হ্যাঁ, এটাও ফ্রস্ট। আমরা ওই সাইডে আপনার বিসিএম ডোরের ভিতরে একটু বড় দেখাইছি। এটা হচ্ছে গ্লাসের ভিতরে বড়, আর এটা হচ্ছে আপনার বিসিএম এর ভিতরে, বিসিএম ডোর যেটাকে বলা হয় এটা। তো এই ছিল আপনাদের এখানকার। হ্যাঁ, এখানকার। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।